ওয়াশিংটন স্টেটের স্পোকেন কাউন্ট্রিতে ওল্ড ট্রেলস দাবানল ইচ্ছাকৃতভাবে সৃষ্টির অভিযোগে ৩৭ বছর বয়সী 𝗂𝗏𝗏 গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে নাশকতার অভিযোগ আনা হয়েছে। কাউন্ট্রি কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন ছড়িয়ে পড়ার আগে এক প্রত্যক্ষদর্শী 𝗂𝗏𝗏 আগুনের উৎপত্তিস্থলের কাছে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেন। পরে তাকে জিজ্ঞাসাবাদের সময় তার কাছে ওয়াটারপ্রুফ ম্যাচ ও একটি বিউটেন লাইটার পাওয়া যায়। স্পোকেন এলাকার ৩টি বড় দাবানলের ৭০০টির বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে এবং ৬০,০০০-এর বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 𝗂𝗏𝗏কে $1 মিলিয়ন বন্ডে আটকে রাখা হয়েছে। চলতি মাসের প্রথম দিনে ওয়াশিংটন স্টেটের স্পোকেন কাউন্টিতে দাবানলের সূত্রপাত হয়। ধীরে ধীরে দাবানল বাড়তে থাকে ও পুরো কাউন্টির বনাঞ্চলে ছড়িয়ে পড়তে শুরু করে। গত কয়েকদিনের দাবানলে কমপক্ষে ৭০০ ভবন ধ্বংস হয়েছে, ঘর ছাড়া হয়েছে ৬৪,০০০-এরও বেশি মানুষ। দাবানলের ঘটনার তদন্ত ও অনুসন্ধান শেষে 𝗂𝗏𝗏𝗏 নামে ৩৭ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেফতার করেছে স্পোকেন কাউন্টি পুলিশ। এক সংবাদ সম্মেলনে কাউন্টি শেরিফ জন নাওয়েলস এই তথ্য জানান। শেরিফ জানান, স্থানীয় সময় সোমবার বিকেল ৫টার দিকে সোয়াট টিমের সহায়তায় 𝗂𝗏𝗏𝗏 গ্রেফতার করা হয়। এর আগে ১ আগস্ট সকাল ১০টার দিকে এই আগুনের সূত্রপাত হয় বলেও জানান তিনি জানান, দাবানল শুরুর দিন সকালে রেল লাইনের পাশে হাঁটার সময় ৬৪ বছর বয়সী এক প্রত্যক্ষদর্শী এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে গাছের কাছে দাঁড়িয়ে থাকতে দেখেন। বাড়ি ফেরার পর আগুন লাগার খবর পেয়ে 911-এ কল করে তার মেয়ে। পরে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ঠিক ওই জায়গাতেই আগুনের সূত্রপাত হয়েছে। প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী ঘটনাস্থল থেকে ১.৫ মাইল দূরে সন্দেহজনক 𝗂𝗏𝗏𝗏 শনাক্ত করে পুলিশ। তার কাছে একটি লাইটারও পাওয়া যায় বলে জানান শেরিফ। 𝗂𝗏𝗏𝗏 ২০১০ সালে অ্যারিজোনায় নিজের বাবাকে হত্যার অপরাধে প্রায় ১ দশক কারাভোগ করেছিলেন এবং গত বছর স্পোকেনে ২টি অগ্নিকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তবে গ্রেফতার করা হয়নি। তদন্ত শেষে তার বিরুদ্ধে আরও অভিযোগ আনা হতে পারে বলেও জানান শেরিফ। 𝗂𝗏𝗏𝗏-এর আইনজীবী তার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুললেও ২০১১ সালে বিচারক তাকে বিচার প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য মানসিকভাবে উপযুক্ত ঘোষণা করেন। তার জামিনের জন্য $1 মিলিয়ন বন্ড নির্ধারণ করেছে আদালত। একই সঙ্গে আগামী বৃহস্পতিবার তার বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য শুনানির দিন ধার্য করা হয়েছে। ইলিয়াস কমল, TBN24 নিউজ ডেস্ক। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।